हेलो एंड वेलकम बैक टू दी चैनल श्रावणी स्वीट होम। गुड मॉर्निंग। आज हलो रविवार, एखन बाजे 10টা। एखन थेके आमी आमार ब्लगटा स्टार्ट करलाम आर आमार हजबैंड बजार गेछिलो, बजार थेके समस्त जिनिस निये चले एसेछे। तो चलो तोमादेर साथे सेगुलो आगे शेयर करे नि, तारपर आमरा जल खाबारटा खेये नेब। हाय दोस्त, एकजन बजार थेके घेमे देमे चले एसेछे, समस्त किछु निये चले एसेछे। आजके रविवार दिन, रविवार दिन सबारि छुट्टी, किन्तु ओर बेशि काज। चलो जल खबर खेल जन आसे बस टीवी देखे मुख तो देखा ठीक कर सकाल सकाल पढ़ाशुना हो गए कार्टून देखे एरपर बोल मुड़ी खाव। चलो जल खबर खेये नहीं देखो जल खबर नहीं चले आज चप पेज शसा चानाचूर और ये आज घुगनी और ये देखो बेटू के रवि मेखे दीच मुड़ीटा बोलते आज के तुम तो एक दिन ही बाड़ी थको हमें एक मुड़ीटा मेखे दाओ छुट्टी दिन तो बेस ही काज थे तुम ना। हाँ देखो आज चुपचाप बोल मटन मटन भालो करे धुए नहीं चिकेन दुटो के मैरिनेट करे नेब और एखाने पासे देखो सब्जी आछे सब्जी गुलो एखोनी बाजार थेके निये एलो। देखो समस्त सब्जी एनेछे एरपर दुजन मिले आमरा टीवी देखे देखे सब्जी गुलो केटे नेब जेगुलो काटार आछे आलू पेंयाज आदा रसुन समस्त किछु केटे नेब और गल्प करते करते टीवी देखते देखते आमरा एरकम भावे काज करी दुजन मिले ओ काज करते खूब भालोबासे और आमिओ करी दुजन मिले एकसाथे काज करले टाइम स्पेंडो करा हय और एकटू भालोभावे टीवीओ देखा होच्छे। और एखाने बेटू एकबार करे आसछे ओके बला होच्छे एटा एने दे सेटा एने दे ओ समस्त निये आसछे आबार जाच्छे गिये बसे ओ देखछे। तो रविवारटा आमादेर एरकम भावे चलते थाके जदि ओ बाड़िते थाके ओके अनेक समय तो अफिसर का बाहर जो है तर जेटुकू टाइम थके बाड़ी भीषण हासि खुशी एवं आनंदे भरिए रखे तर बाड़ी ना थे एकदम ही भलो लागे ना जेटुकू टाइम आप पाई निजे मध्य ये स्पेंड करी और दूज दूजे लेग पुलिंग करते थी। तो ये चले जा चाहिए जान साराटा जीवन चले जाएसाथे जान ये हासि खुशी भावे थकते परि और ओ भीषण हेल्प करे आमाके बाड़ी समस्त काजे जे कोनो काजे ओ हेल्प करे आमादेर मध्ये एरकम कोनो भाग नेई जे ए काजटा आमार बा ए काजटा ओर ओ जतटा पारे आमार हेल्प करे आबार आमिओ जदि ओर कोनो रकम कोनो प्रयोजन हय तो आमिओ हेल्प करी। तो एइभावे आमरा दुजन दुजनेर साथे खूब भालो आछि और सारा जीवन जेन एरकम भावे भालो थाकते पारि। तोमरा सबाई एकटु भगवानेर काछे प्रे करो जेन आमरा एइभावे भालो थाकते पारि। আর একটা সিনেমা দেখছিলাম এই সময় হাসির সিনেমা, এখন আমার ঠিক মনে পড়ছে না কি সিনেমা দেখছিলাম, কিন্তু যাই হোক এসব করতে করতে সমস্ত আমাদের কাটাকুটিও প্রায় হয়ে গেছে। এরপর যাব রান্নাবান্নাটা করব আর আজকে আমাদের বাড়িতে আসবে আমার মা বাবা এবং ভাই। আর এই দেখো এটা হলো আমার মা, এটা হলো বাবা আর ভাইকে তো তোমরা চেনোই আগে দেখেছো, এখনই এলো ওরা। আর এখানে আমি মটনটা ম্যারিনেট করব, মটনটা ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দেব একটুখানি দিলাম সরষের তেল আর এরপর দেব হলুদ আর এবার দেব আমি আর এবার এর মধ্যে দেব আমি এবার মিট মশলা, মিট মশলাটা আমি হাফ দেব আর এরপর এর মধ্যে আমি একটুখানি কুচি করে রাখা পেঁয়াজ দিলাম, হলুদটা আমি একটুখানি দিলাম, পরে কিন্তু আবার দেব কালারটা দেখে নেব যে হলুদের কিরকম এসেছে, তারপর আমি
একটু নুন দেবো, হলুদ দেবো, আর এর মধ্যে এবার আমি একটুখানি নুন দিলাম, নুনটাও আমি একটুখানি দিলাম একদম। এরপর এটা ভালো করে মেখে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আর সেম প্রসেসে আমি এবারে চিকেনটাও ভালো করে ম্যারিনেট করে নেব। আর চিকেনটাও আমি সামান্য কুচি করে রাখা পেঁয়াজ, একটু হলুদ, একটু নুন, একটু সরষের তেল আর একটু মিট মশলা দিয়ে এটাও ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দেবো। আর এখন আমি এখানে করছি কুমড়ো সেদ্ধ, নারকেল দিয়ে করব কুমড়ো সেদ্ধটা। আর আমি কড়াইয়ের ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একদম সামান্য হলুদ দিলাম, আর একটুখানি দিলাম গোটা জিরে। আর এখানে আমি 8 থেকে 10 কোয়া রসুন কুচি করে নিয়েছি, সে রসুনটা দিয়ে নেবো। রসুনটা একটুখানি হালকা ব্রাউন করে ভেজে নেব। আর এই কুমড়ো সেদ্ধটা খুব ভালো লাগে খেতে, তোমরা একবার ট্রাই করে দেখো। প্রায় সময়তে এটা করি, খুব সুন্দর লাগে খেতে। আর কুমড়োটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম কুমড়ো আর আলু দিয়ে। আর এরপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে আমি একটা ছোট পেঁয়াজ নিয়েছি। কুমড়োটা আর আলুটা আমি একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম, এরপরে এইটার সাথে ভালোভাবে পেঁয়াজটা আর রসুনটা খুঁড়ে যাওয়ার পর এই কুমড়ো সেদ্ধটা আর আলু সেদ্ধটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এরপর একটুখানি না কোরানো নারকেল নিয়েছি এখানে আমি একদম একটুখানি, এটা এরপর দিয়ে পরে পেঁয়াজ আর রসুনের সাথে হালকা করে ফ্রাই করব। আর এখানে কুমড়োর আলুটা আমি একটু হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। রসুন পেঁয়াজটা আমার খড়ে গেছিলো, আমি ওর মধ্যে সেদ্ধ করে রাখা কুমড়ো আলুটা দিয়ে দিলাম। এবার এটা খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, এর কুমড়োর মধ্যে কিন্তু প্রচুর জল থাকে, সেটা একেবারে শুকনো করে ভাজতে হবে অনেকক্ষণ ধরে, ধৈর্য ধরে কম আঁচে করতে হবে। আর এর মধ্যে উপর থেকে আমি এরপর নুন দিয়ে দিলাম, এটা কিন্তু একটু টাইম লাগবে, কিন্তু ধৈর্য ধরে একটু টাইম নিয়ে পরে করতে হবে। কুমড়োটা আমার আর একটুখানি ভাজা হবে, একদিকে আমি চিকেনটা চাপিয়ে দেবো। চিকেনটা তোমাদের সাথে পুরো ডিটেলস রেসিপিটা শেয়ার করবো না, শুধু একটু দেখিয়ে দিচ্ছি যেমন ভাবে নর্মাল প্রসেসে করি চিকেন সেইভাবে করবো। একটু গোটা জিরে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর এরপর আলুগুলো দেবো। আর দুটো আর হাফ মানে আড়াইটা মতন রসুন দিয়েছিল, আর আদাটা এতটা মতন আদা দিয়েছিল, এগুলো সমস্ত। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটা আমি চিকেন আর মটন দুটোতে আলাদা আলাদা করে ভাগ করে নেবো, তারপর ইউজ করবো। আর আমার আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখানে এই ছোট চামচের 2 চামচ মতন মশলা আমি দিয়ে দিলাম চিকেনটাতে। মশলাটার মধ্যে আমি এবারে 1/2 চামচ জিরে গুঁড়ো আর 1/2 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একদম অল্প মতন আমি কাশ্মীরি মিরিচ দিলাম একদম অল্প। চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এবারে জল দিয়ে দেবো। জলটা তো দেখালাম গরম জল করেছিলাম, আর মটনটা করার জন্য দেখো এখানে সরষের তেল দিয়ে দিল কড়াইয়ের মধ্যে। আর এরপর এর মধ্যে আলুগুলো দিয়ে দেবে, আলুগুলো আগে ভেজে নেবে। আলুগুলো হয়ে গেছে, আলুগুলো এরপর উঠিয়ে দিচ্ছে। আর একটুখানি চিনি দিয়ে দিল একদম অল্প। এরপর ওই বলছে কি কি দিচ্ছে, এবার এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম,
আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি কুচি করে রাখা যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজটা এর মধ্যে এবার দিয়ে দেবো। এতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল, এবার এটাকে একটু পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এবার মশলাটা তারপরে দেবো। ফ্রেন্ডশিপ ডে টু অল অফ ইউ, তোমাদের সবাইকে ফ্রেন্ডশিপ ডে অনেক শুভেচ্ছা জানাই। বলো, তুমিও বলো। আমার তরফ থেকেও আপনাদেরকে সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। আর পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে আদা পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেবো। মাঝে ফোন চলে এসেছিল, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিতে হবে এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। কাশ্মীরি মির্চটা দিয়ে দেবো একটু, হাফ চামচ মতো দিল। হাফ চামচ মতো হলুদ দিয়ে দিতে হবে, এবার এখানে একটু দিয়ে দেবো। তখন ওইখানে একটু মতো দেওয়া আছে, হাফ চামচ মতো এখানেও দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষিয়ে নিতে হবে, নুনটা দেবো। দু চামচের মতো নুন দিয়ে দাও। আমরা সিন্ধুক নুন ইউজ করি, সাদা নুনটা ইউজ করি না, পিঙ্ক সল্টটা ইউজ করি। এবার কষিয়ে নিতে হবে মশলার গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যায়, কাঁচা গন্ধটা। ম্যারিনেট করার সময় হাফ মিট মশলাটা দেওয়া হয়েছিল, আর হাফ মিট মশলাটা এখান থেকে আমি দিয়ে দেবো। আমরা সানরাইজের মিট মশলাটা ইউজ করি, তেলটা ছেড়ে গেছে মশলার মধ্যে। এরপর আমরা ম্যারিনেট করা মটনটা এর মধ্যে দিয়ে দেবো। মটনটা এবার এর মধ্যে দিয়ে দিল। দেখো আমি সসপ্যানে করে একটু গরম জল দিয়ে দিয়েছি, মটনটাতে দেবে কষা সমতো দেবে, আর যখন লাস্টে দেবে তার জন্য গরম জল চাপিয়ে দিয়েছি। ডিমটাকে একদম লো করে এটাকে একটু ঢাকা দিয়ে একটু কষানোর জন্য ছেড়ে দিলাম। আর ঢাকাটা এবার একটুখানি খুলে নেড়ে দেবে একটু ভালো করে, জল বেরোচ্ছে না। একটু নেড়ে এবার এটাকে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো।
আলুগুলো এখন দিয়ে দিলো, তার কারণ হচ্ছে আলুগুলোর মধ্যে একটু মশলাটা ঢুকবে। জলটা এর মধ্যে দিয়ে দেবো, তারপর প্রেসার কুকারে দিয়ে দেবো। এরপর মটনটা প্রেসার কুকারে দিয়ে দেবে, তার জন্য জলটা একটু কম দিল, প্রেসার কুকারে না হলে সমস্ত গুলো ধরবে না। একদম অল্প দেবো তো, দেখো ঠিক আছে। প্রেসার কুকারে দেওয়া হয়ে গেছে, এবার এই প্রেসার কুকার 4 থেকে 5টা সিটি আমরা দিয়ে দেবো, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর মটনটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার সবাইকে খাবার দিয়ে দেবো। আর এটা হলো কুমড়ো আলু নারকেল মাখা, আর এটা হলো মাটন। চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই, টেক কেয়ার।